বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে জিথ্রিন সিরাপ নিয়ে আলোচনা করব। জিথ্রিন সিরাপের জেনেটিক নাম এজিথ্রোমাইসিন। রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেন। এখন আপনাদের সাথে জিথ্রিন সিরাপের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এখনো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে চাপবেন। জিথ্রিন সিরাপের মূল্য 15 মিলি জিথ্রিন সিরাপের মূল্য 80 টাকা, 20 মিলি জিথ্রিন সিরাপের মূল্য 85 টাকা, 30 মিলি জিথ্রিন সিরাপের মূল্য 135 টাকা, 35 মিলি জিথ্রিন সিরাপের মূল্য 140 টাকা, 50 মিলি জিথ্রিন সিরাপের মূল্য 185 টাকা। খাওয়ার কারণ, জিথ্রিন সিরাপ যে সমস্যার কারণে খাওয়ানো হয়: সর্দি জ্বর, ঠান্ডা, কাশি, তীব্র জ্বর, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, টাইফয়েড জ্বর, ফ্যারেঞ্জাইটিস অ্যান্ড টনসিলাইটিস ইনফেকশন, কানের সমস্যা, স্কিন ইনফেকশন, সেক্সুয়াল ইনফেকশন, নাক, কান, গলার ইনফেকশন হলে জিথ্রিন সিরাপ খাওয়ানো যায়। ডায়রিয়া হলে, চর্মরোগ হলে জিথ্রিন সিরাপ খাওয়ানো যায়। খাওয়ানোর নিয়ম: জিথ্রিন সিরাপ একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। এই সিরাপ ডোজ কমপ্লিট করে খাওয়াতে হবে। যে ডোজে খাওয়াবেন 3 দিনের ডোজ, 5 দিনের ডোজ, বেশি সমস্যা হলে 7 দিন বা 14 দিন খাওয়ানো যায়। জিথ্রিন সিরাপ দিনে একবার খাওয়াতে হয়। যে কোনো সিরাপ খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ নেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: জিথ্রিন সিরাপ খেলে যে যে সমস্যা হতে পারে তা হলো পেট ব্যথা, পেট ফাঁপা, ডায়রিয়া, মাথা ঘুরানো, ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে এই সমস্যা দেখা যায় না, তাই চিন্তা করবেন না। এই ছিল আপনাদের সাথে আজকে আমার আলোচনা। সবাই ভালো থাকবেন। এখনো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে চাপবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।